বেবি তুমি নাকি কথাটা ভালোবাসা? তোমার মাথায় চুল আছে যতটা, ভালোবাসি ততটা। এগুলো তো নকল চুল, তার মানে তুই আমাকে নকল ভালোবাসিস। যা, তোর সাথে ব্রেকআপ। বেবি ওয়েট, ব্রেকআপটাও নকল, রাইট? বেবি আই লাভ ইউ। আই লাভ ইউ টু। যা, কাজ করতেছিস দেখতেছিস না? क्या करूं मैं मर जाऊं मेरे को फीलिंग नहीं है तुम्हारी फीलिंग तुम्हारी मेरे को फीलिंग नहीं है तुम्हारी फीलिंग तुम्हारी साडा कुत्ता टॉमी साडा कुत्ता कुत्ता आओ सुनाओ प्यार की एक कहानी। শুনতাম না আমি তোর কাহিনী। বাংলাদেশে এত মাইয়া থাকতে আমার পিছে কেন করুস? হ্যাঁ, আকাশে তো লক্ষ্য তারা, কিন্তু চাঁদ তো একটাই, তাও আমার সামনে। দেন ভাই চমক, আমারে দেবেন না ধমক। আমার নাম জরিনা, সহজে কাউরে দৌড়ি না, আর দৌড়লে কিন্তু আমি সারি না। বালায় বালায় কইতেছি হান্দি, আপনি চলে যান। জান, তুমি না অনেক কিউট। না জান, তুমি কিউট। আরে না, তুমি অনেক কিউট। আরে জান, তুমি কিউট। আরে তুমি অনেক কিউট তো। আরে তুমি কিউট। আরে না, তুমি অনেক কিউট। আরে তুমি কিউট। আরে তুমি অনেক বলছি না তুই কিউট। ছুঁয়ে দিলে আমাকে তুই, আমি পাগল হয়ে যাই। তুই ছাড়া এই ভবনে আমার আপন কেহ নাই। যেদিন তুমি ভাববে আমি তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি, যেদিন তুমি ভাববে আমি তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি, সেদিন তুমি ভেবে নিও আমি নতুন আরেকজনকে পেয়ে গেছি। বেবি লাঞ্চ করছো? বেবি লাঞ্চ করছো? ওহ বলো না। ওহ বলো না। আচ্ছা, আমাকে নকল করা হচ্ছে। আচ্ছা, আমাকে নকল করা হচ্ছে। বেবি আজকে আমরা শপিং এ যাব। বেবি আজকে আমরা বেবি আমি তো অনেক আগেই লাঞ্চ করছি, তুমি করছো? তুই আমার রানী আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। ও সেরি ও সেরি তোরে একালে ভালোবাসি তা। ও সেরি ও ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। ওয়ালাইকুম আসসালাম, আমি বিআই। শুনতাছেন বেআই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আরে আসসালামু আলাইকুম বেআই, আমি আইনের বেআই। ওয়ালাইকুম আসসালাম, কি হইছে? হ্যালো, কে কে আপনি? বৃষ্টিতে ভিজলেই তোর কথা মনে পড়ে। ব্রেকআপের পরও তুমি আমাকে এখনো এত ভালোবাসো? আরে ধুর, আমার সাথী দাদা তোর কাছে ফেরত দিস। আইসে। হ্যালো আন্টি। হ্যাঁ বাবা বলো। টুম্পা কে আমার সাথে বিয়ে দিবেন? টুম্পা এখনো বিছনায় প্রস্রাব করে। আরে নাচবে কে রে, বাজবে কে রে, তাও জানি না রে। আরে নাচো নাচো, ডান্স বেবি মাইনা, টেঙ্গেরা টেঙ্গেরা আরে ডান্স বেবি মাইনা, কোই পরশা ভাবি রে, আমার বেজি লাভার কোই। हम तेरी मोहब्बत में यूं पागल रहते हैं, दीवाने भी अब हमको दीवाना कहते हैं। हम तेरी मोहब्बत में यूं आईते देखी जाईते देखी देखी सारा खून, तुम्हें ना देखिले लगता रशिया सुजा। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম না।
ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ওগো আমার সুন্দর